হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার কুকিং চ্যানেল রিসেন্ট সার্ভিংয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আফসানা নিয়ামুল। আজকে আমি আপনাদের দেখাবো যে আচারি চিকেন আপনারা বাসায় কিভাবে খুব সহজভাবে তৈরি করতে পারেন। আমরা সবাই বাসায় চিকেন খেয়ে থাকি, কিন্তু এই আচার দেওয়া বা সস দেওয়ার কারণে চিকেনের স্বাদটা একটু অন্যরকম হয়, যেটা অসম্ভব মজা হয়। চলুন তাহলে প্রথমে প্রস্তুত প্রণালী দেখে নেই। এইখানে আমি 1 কাপ সয়াবিন তেল ব্যবহার করছি, আর 1 চা চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি। তবে আপনারা ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। আমি এই তেলেই পেঁয়াজ বেরেস্তা করব। 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কারণ ঘি দিলে পেঁয়াজ বেরেস্তার যে স্মেলটা ওইটা বেশি ভালো লাগে, সুন্দর হয়। এজন্য আমি একটু ঘি দিলাম। আপনারাও চেষ্টা করবেন যে যেন ঘিটা দিতে পারেন আপনারা। কয়েকটা এলাচ, দারচিনি আর 2টো তেজপাতা আমি দিয়ে দিয়েছি। এইখান থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা আমি তুলে রাখবো, আর কিছুটা আমি এই তেলের মধ্যেই মাংস দিয়ে কষাবো এই পেঁয়াজ বেরেস্তার সঙ্গে। আমি এইখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ, এখানে শুকনা মরিচের গুঁড়া 2 চা চামচ। এটা সম্পূর্ণ আপনাদের উপরে, আপনারা পরিমাণ বুঝে দিতে পারেন যে আপনারা কেমন ঝাল খেতে চান। এইখানে আদা বাটা 1/2 চা চামচ, হলুদের গুঁড়া 1/2 চা চামচ। মশলাটাকে একটু কষিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এখানে আমি গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে আমার মাংসটাকে 15 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। তবে এখানে আপনারা ম্যারিনেট করা ছাড়াও মাংস ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নাই। তাতেও আপনার চিকেনটা খেতে খুব ভালো লাগবে। মাংসটাকে একটু যখন কষানো হয়ে যাবে, আপনারা বুঝবেন যে একটু কিছুটা কষানো হয়ে গেছে। আমি 1 চা চামচ সয়া সস ব্যবহার করছি। চিলি সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ। চিলি সসটা আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন, কারণ চিলি সস দিলে খুব ভালো লাগে। এখানে টমেটো সস 2 টেবিল চামচ দিয়েছি। এখনই ঘ্রাণটা খুব ভালো লাগছে। টক দই দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ, আর এখানে আচার দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচের মতো। মূলত এই আচারের জন্যই এই চিকেনটা খুব ভালো লাগে। আপনারা অবশ্যই আচারটা দিয়ে চেষ্টা করবেন রান্না করার। এখন পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি, মানে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা ব্যবহার করবেন, কারণ এখানে টক দই ব্যবহার করেছি। এই চিনিটা দিলে একটা টক মিষ্টি যে স্বাদ আসবে, আচারটাও একটু টক আছে, এই চিনিটা দিতেই হবে। এটা দিলে, আর আপনারা এই রেসিপিটা পোলাওয়ের সঙ্গে খেতে পারেন, পরোটার সাথে খেতে পারেন, খুব ভালো লাগবে। সামান্য পরিমাণে পানি ব্যবহার করছি। এখন আমি যে পেঁয়াজ বেরেস্তাটা তুলে রেখেছিলাম সেটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর আমার আচারি চিকেন অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।